করোনাতে অক্সিজেন লেভেলটাকে কিভাবে ঠিক রাখবো, এটা হচ্ছে আমাদের একটা সবথেকে বড় প্রশ্ন এখন প্রত্যেকের। কারণ করোনাতে যেটা হচ্ছে, জ্বর সর্দি কাশির পাশাপাশি ম্যাক্সিমাম মানুষের বয়স্ক বলে কোনো কথা নেই, কিন্তু এখন মানে মাঝবয়সী বা আমাদের মতন বয়সীদেরও কিন্তু অক্সিজেন লেভেল নেমে যাচ্ছে। ইনফ্যাক্ট আরও ছোটদেরও যাচ্ছে। তো সেক্ষেত্রে অক্সিজেন লেভেলটা আমরা কিভাবে ঠিক রাখবো, মেনটেন করব, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি কিভাবে করেছি, আমার লাস্ট ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমার করোনা জার্নিটা কি ছিল। আমার টেম্পারেচার প্রচণ্ড হাই ছিল, আর পাশাপাশি আমার সর্দি কাশি কিন্তু ছিল না, সর্দি একদম ছিল না, কোনো রকম কাফ নাক টোটালি ক্লিন ছিল। কিন্তু হাই টেম্পারেচারের জন্য আমার যেটা হচ্ছিল, ভীষণ একটা ব্রিদিং কষ্ট। কিন্তু সেই সময় এমন সিচুয়েশনে আমি ছিলাম না যে সঠিকভাবে আমি শ্বাস নেব বা কিছু, মানে নড়াচড়ার ক্ষমতা ছিল না, কিচ্ছু খেতে পারিনি। 5 দিনে 5 কেজি ওয়েট লস করেছিলাম। মানে কীরকম চেহারা হয়ে গেছিলো আমার। এখনও ইনফ্যাক্ট খুব ভালো আছি, সেটা নয়, কিন্তু সেটা খুব বাজে সময় ছিল। যাই হোক, আমি যেটা করেছিলাম, আমি সব সময় দেখতাম আমার টেম্পারেচারটা, আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অক্সিজেন লেভেলটা চেক করা। এই কয়েকটা ছোট ছোট জিনিস আমাদের হাতের কাছে রাখতে হবে। আর সেই পাশাপাশি আমি যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে এটা অক্সিপিওর, মানে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা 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 কিন্তু অনলাইনে খুব সহজেই পাওয়া যায়। করোনার এরকম প্রবলেম হচ্ছে দেখে, প্রত্যেকের একটা ব্রিদিং প্রবলেম হচ্ছে দেখে আমি অনলাইনে অর্ডার করে এটা আনিয়েছিলাম অ্যামাজন থেকে। তোমরা যদি চাও আমি এটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে নিয়ে নিতে পারো। এটার প্রাইস আছে 599। এটা আমি পেয়েছিলাম এটা 510 টাকাতে। এটা মানে 250 বার তুমি এটা ইনহেল করতে পারবে। এটাকে কিভাবে ইউজ করতে হবে তোমাদের দেখাই। দেখো, এটা একটা বটল, স্টিলের বটলে আছে এটা, সাথে এটা আছে, দেখা যাচ্ছে এটা। আচ্ছা, এবার এই যে মাথাটা দেখা যাচ্ছে, এখানে এটাকে এইভাবে ঢুকিয়ে চাপবে না, চাপলেই কিন্তু অক্সিজেনটা বেরিয়ে পড়বে, চাপলেই এখান থেকে অক্সিজেন বেরিয়ে আসবে। এবার এটাকে এইভাবে মুখে একদম বন্ধ, মানে এভাবে বুঝতে হবে যে আমার এই যে পুরো জায়গাটা ব্লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, অক্সিজেনটা বাইরে বেরিয়ে যেতে পারবে না, সেটাকে আগে শিওর হতে হবে। তারপরে এটাকে এভাবে ধরে মুখটাকে একটু হা করতে হবে, করে এখানে একটা চাপ দিতে হবে, খুব জোরে না, মানে একবারে অনেকটা করে নেওয়ার দরকার নেই, একবারে 3-4 বার ইনহেল করলেই চলবে। এভাবে যখনই করোনা পজিটিভ হয়েছে বা এরকম ফিল হচ্ছে, সব সময় কিন্তু এরকম একটা বড় একটা অক্সিজেন সিলিন্ডার সবসময় সবার বাড়িতে থাকে না। বাজেটের জন্য না থাকতে পারে, বা কোনো প্রবলেম ছিল না বলে নেই। আর এই মুহূর্তে সারা ভারতবর্ষ, রাজ্য তথা ভারতবর্ষে ভীষণভাবে অক্সিজেনের অভাব আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে একটা ছোট এরকম কিন্তু প্রত্যেকের ঘরে একটা দুটো রাখা যেতেই পারে। তো আমি এটা আনিয়ে রেখেছিলাম। আমি বলেছি তোমাদেরকে আগের ভিডিওতেও যে আমি এতটা সিরিয়াস হবে এরকম তো কেউ ভাবে না, যেটা আমার সঙ্গে হয়েছিল। আমার থেকেও সিরিয়াস আরও অনেকের সাথে হচ্ছে, সেটা নয়, বাট করোনা হলে কি কি করতে হবে তার একটা প্রস্তুতি কিন্তু আগে থেকে আমি নিয়ে রেখেছিলাম।
তো তার মধ্যে অক্সিজেনটা মাস্ট। তো আমি ওই সময়ে প্রত্যেক দিন 2 ঘন্টা 3 ঘন্টা পর পর আমি অক্সিজেনটা নিতাম। তারপরে এটাকে আবার মাথাটা এইভাবে বন্ধ করে খাটের পাশে সাইড টেবিলে রেখে দাও। যখন মনে হবে যে অক্সিজেনের কষ্ট হচ্ছে তখনই কয়েকটা করে পাম্প করে নাও। তাহলে এভাবে করলে কি হবে, অক্সিজেন লেভেলটা কোনো সময় নামবে না। এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি এমন হয় বিষয়টা অনেক সিরিয়াস লেভেলে চলে গেছে বা শ্বাসকষ্ট উঠে গেছে বা অলরেডি যাদের হাঁপানি বা শ্বাসকষ্ট আছে তাদের জন্য কিন্তু আমি এটা বলছি না। যাদের নর্মালি শ্বাসের কষ্ট হচ্ছে, জ্বর বা করোনার কারণে হালকা, তার জন্য এটা ইউজ করলে ভীষণ উপকার পাওয়া যাবে। আমি নিজে থেকে বলছি, এটা করার জন্য কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, এটার জন্য কিন্তু কোম্পানি আমাকে কোনো সাজেস্ট করেনি বা আমি কোম্পানি থেকে পয়সা পেয়ে এটা বলছি না। এটা আমি বলছি তোমাদের জন্য, মানুষের জন্য। এবং আমি আমার সমস্ত রিলেটিভসদেরকেও এটা জানিয়ে দিয়েছি, আমার ফ্রেন্ডসদেরকে জানিয়ে দিয়েছি, কলিগদেরকেও বলে দিয়েছি। তারাও সবাই আনিয়ে নিয়েছে এবং আমি বলছি এটা খুব কাজ দেবে। কারণ অনেক বেড়ে যাওয়ার পরে আমাদেরকে নার্সিংহোম বা হসপিটালে ছুটতে হতে পারে, তখন কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হতে পারে, যেটা টিভিতেও দেখছি বা জানি আমরা, এরকম পরিস্থিতি কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা শুরু থেকে প্রিকশনটা নিই, শুরু থেকেই আমরা ডিসাইড করি যে আমরা এইভাবে অক্সিজেন লেভেলটাকে ঠিক রাখবো, তাহলে কিন্তু আমরা অনেকটা সুস্থ হয়ে যেতে পারবো। এছাড়া যোগাসন, যেমন কপালভাতি, এটা কিন্তু আমাদের অক্সিজেন চলাচল মানে ভীষণ স্বাভাবিক করে। সেটা হচ্ছে এভাবে দুটো নাক দিয়ে আমরা নিঃশ্বাসটাকে টানবো, তারপরে একটা নাকে আঙুল দিয়ে বন্ধ করে আর একটা নাক দিয়ে ছাড়বো, এভাবে। এটা 3 থেকে 5 মিনিট পর্যন্ত করলে শ্বাস চলাচলটা অনেক স্বাভাবিক হবে। এছাড়া আরেকটা শ্বাসের জন্য ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে বেলুন ফোলানো। বেলুন মুখে দিয়ে এভাবে বেলুন ফোলানোটা আমাদের অক্সিজেন চলাচল সরবরাহ করতে অনেক সহায়তা করে। এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আমার প্রচণ্ড গলা ব্যথা, গলার মধ্যে একটা কষ্ট, বুকে ব্যথা ছিল, একটা হালকা ব্যথা ছিল, সেই ব্যথা এবং আমার করোনা পরবর্তী সময়ে আমার কাশি শুরু হয়, সেই কাশি সব কিছু থেকে আমি কিভাবে নিজেকে মুক্ত করলাম বাড়ি বসে, সে ঘরোয়া উপায়ে, সেটা আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মাস্ক পরো আর লকডাউনটা একটু মেনে চলো।